in Airtel, I work in I work in Victor Master, and finally over there I'm in a government sector launch team. So আমি ভালো কাজ করতে দোয়া আপনাদের লঞ্চ হবে। So this is my so এগুলো করে কেটে যাচ্ছে। তো how I am doing যানজট শেষ সারা বাংলাদেশ। কোথায় যেন ছিলাম, হারাই তো গেলাম। ওকে, সো আচ্ছা, শো নিয়ে বলছিলাম। যাই হোক, এখন কথা যেটা হচ্ছে সেটা হলো, আপনারা জানেন এসিআই মোটরস অর্থাৎ ইয়ামাহা মোটরস বাংলাদেশের স্বত্বাধিকারী যারা, তারা ইয়ামাহা নিয়ে কাজ করছে বাংলাদেশে অলমোস্ট 2.5 বছর হয়ে গেছে। সো একদিন আই গট অ্যান ইনভাইটেশন ফ্রম ইয়ামাহা। ইটস বিন অলমোস্ট কি বলবো, 2 বছরের কিছুটা বেশি হয়েছে তাদের সাথে আমি কাজ করছি, তাদের সাথে আমি কানেক্টেড। তো এরকমই তাদের ইয়ামাহা যখন তারা টেক ওভার করলো, তার বেশ কিছুদিন পরেই I got a call from them for attending a program. তো সেখানে আমি যাই, সেখানে অ্যাটেন্ড করি এবং সেখানে আমার হাই অফিসিয়ালস যারা ছিলেন, ভাইয়ারা যারা আছেন, তাদের সবার সাথে পরিচিত হলাম। এরপরে তাদের আরো বেশ কিছু বাইকিং অ্যাক্টিভিটি, আপনারা জানেন তারা কিন্তু বাইকারদের নিয়ে নানান ধরনের অ্যাক্টিভিটি করে থাকে। সোশ্যাল অ্যাক্টিভিটি, বাইকিং ট্যুর তো আছে, শুধু ট্যুরেই সীমাবদ্ধ থাকে না, সোশ্যাল অ্যাক্টিভিটিও তারা করে থাকে। সো এবং আই জাস্ট লাভ টু ডু দিস কাইন্ড অফ সোশ্যাল অ্যাক্টিভিটি ওয়ার্ক। তো যেহেতু আমার প্যাশন বাইক নিয়ে এবং এগুলো করতে ভালো লাগতো, এই কারণে আমিও যেতাম। তো এইভাবে করে এক সময় তাদের বিভিন্ন কাজে আমি ইনভলভ হয়ে যাই এবং তাদের সাথে আমি কাজগুলো করা শুরু করি, কাজগুলো লিড দিয়ে করি। এবং this is how now I am working for Yamaha Motor Bangladesh। কারণ হচ্ছে আপনার প্যাশন এবং আপনার কাজ যদি একসাথে মিক্সড হয়, সো এখানে চান্সেস থাকে এক্সট্রা অর্ডিনারি কোনো কিছু করার। কি করেছি সেটা বলবো পরে, আগে একটু জানতাম না।
মেরেই দিল। সো এই কারণে তাদের সাথে এভাবে করে কাজ করছি, কাজ করে যাচ্ছি আসলে প্রতিনিয়ত। এবং আপনারা খেয়াল করে দেখতে হবে তাদের বেশ কিছু প্রজেক্ট থাকে। তো সে ফর এক্সাম্পল যেমন রাইডিং একাডেমি একটা প্রজেক্ট আপনাদের এখানে আপনাদের দিয়ে দিলাম। তো এই প্রজেক্টগুলো নিয়ে আমি অ্যাজ এ প্রজেক্ট কোঅর্ডিনেটর হিসেবে তাদের বেশ কিছু প্রজেক্ট আছে সেগুলোতে কাজ করে যাচ্ছি। So this is one of my source of income বলতে পারেন। This is how I do my living. আপনাদের রনেশ তো আছে, রনেশ ছাড়াও ইয়ামার সাথে কাজ করছি। আমার কাছে কেন জানি মনে হয় ইয়ামার সাথে কাজ করাটা ইটস আ ভেরি বিগ থিং, বিকজ আপনি যদি বাইরে কান্ট্রিতে দেখেন এরকম ভাবে কাজ করাটা এভাবে করে হয়ে ওঠে না, বা নানান ধরনের নানান টিম থাকে। বাট এখানে আমি একটা ভালো অপরচুনিটি পেয়েছি টু এক্সপ্লোর মাই সেলফ এবং মাই বাইকিং, কি বলবো, বাইকিং প্যাশন বলা যায়। সো দিস ইজ হাউ আই এম ওয়ার্কিং উইথ দ্যাম নাও। এবং আমি তাদের হেড অফিসেই বসি, হেড অফিসেই বসা হয় কাজ করার ক্ষেত্রে। সো এই হচ্ছে হাউ আই ডু মাই লিভিং। আমি এই কারণে বলা আপনাদেরকে, মেনি অফ ইউ হ্যাভ বিন আস্কিং মি সো মেনি টাইম, ভাই আপনি করেনটা কি? আরে ভাই আমি এটাই করি, আর কিছুই না। আমি কিছু করি না, বাট হ্যাঁ যা করি খুব ভালো লাগে করতে। তাই এই জন্যই বলবো, আপনারা যেখানে যে অবস্থান থেকে যেভাবে থাকেন না কেন, নিজের কাজকে ভালোবাসবেন। কাজকে ভালোবাসা থেকেই কিন্তু কাজের প্রতি যে তাৎপর্যটা, সেই তাৎপর্যটা থেকে বের হয়। জ্ঞান দিচ্ছি জানি, বাট আসলে আমি নিজে এটা একজন উদাহরণ। তো এই জন্যই আমি বলবো আপনাদেরকে অবশ্যই কাজকে ভালোবাসেন, কাজের প্রতি শ্রদ্ধা রাখেন, শ্রদ্ধা রেখে সেই কাজগুলো করেন, তাহলে দেখবেন সেখান থেকে সাফল্য অবশ্যই অবশ্যই বের হয়ে আসবে। আরো কি জানি বলতে চাইছি আপনাদেরকে, সব ভুলে গেছি। ওই 7 তারিখের ব্লগটা যদি থাকতো খুব ভালো হয়েছে, আমি অনেক কিছু বলছিলাম আপনাদেরকে। যাই হোক, ভালো কথা। আপনাদের এই বছর কিরকম আমি এদের ইচ্ছা করে করতেছি না, আমার গলা আসতেছে, ঠিক আছে। ওই রাস্তাগুলো চালালে আমাকে নিয়ে ইন্ডিয়ায় আমার কি কথা মনে করে লাগে এরকম। এটা খুবই ভালো, ঠিক আমার জঘন্য অবস্থা রাস্তাটা 100-200 কিলো রাস্তা এরকম করে চালাইছি। একদিকে বাসা বাড়ি থেকে ঘুরে অন্যদিকে যাই হোক। তারপরে আপনাদের অনেকেই কোয়েশ্চেন্স থাকে, ভাই কেন এত স্টাইল করে কথা বলেন, কেন একবার বাংলা একবার ইংলিশ বলেন, শুধুমাত্র বাংলা বলতে পারেন না? ভাই আমি কেন শুধুমাত্র বাংলা বলবো? আমি যেরকম আমি সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। আমি যখন বাংলায় কথা বলা শুরু করে দিই, তাহলে আমি থাকবো না, আমি অন্য কিছু হয়ে যাবো। ভাই আমি এরকমই। এখন যদি আপনার ভালো না লাগে, আই এম ভেরি ভেরি সরি ফ্রম দ্য বটম অফ মাই হার্ট। আর যদি ভালো লাগে তো ভালো লাগবেই। কাউকে কখনো কোনো কিছুর জন্য নিজেকে পরিবর্তন করবেন না, এটা আপনার জীবনের সবচেয়ে বড় ভুল। নিজের এক্সপিরিয়েন্স থেকেই বলতেছি, ঠিক আছে? কখনো কোনো কিছুর জন্য নিজেকে পরিবর্তন করবেন না, সময়ের সাথে নিজেকে খাপ খাওয়ানোর চেষ্টা করুন। ওই কারণে আপনি যদি নিজের ভেতরে মানে কি বলবো, ভেতরে যে জিনিসটা আপনি সেটাই যদি আপনি চেঞ্জ করে পারবেন, তাহলে কিন্তু এটার কোনো ভ্যালু থাকে না, ঠিক আছে? এবং এমন অনেকেই দেখেছি যে কি করে, কোনো একটা জন্য তার সবকিছু ছেড়ে দিয়ে সেখানে ওইটাই করে। নো, ডোন্ট ডু দিস। আমি পারি, আমি সবকিছু ছেড়ে দিয়ে সারাদিন নিয়ে ব্লগিং করতে কেন করবো ভাই? আমার মধ্যে যে কোয়ালিটি আছে সেটা যদি দুটো মানুষের উপকার হয়, সে উপকারে আগায় আসি। এবং আমার ব্লগিংটা কিন্তু ঠিক এভাবে করে শুরু। আপনারা জানেন যে আমার ব্যাক ইন 2014 যেখানে আমি প্রপোজ করি এর সাথে। তো আমি আমার ভিডিও ক্লিপটা সেভ করে রাখার জন্য আমি ইউটিউবে আমার চ্যানেল
ইউটিউবে সেটা আপ দিয়ে রেখে দিয়েছেন জাস্ট টু কিপ ইট সেফ, যেন এটা ডিলিট না হয়, বিকজ ইটস এ ভেরি স্পেশাল মেমোরি ফর মি এন্ড এশা অ্যাজ ওয়েল। বাট এটা জানতাম না যে এটা এই পরিমাণ ভাইরাল হয়ে যাবে, অ্যান্ড ইট ওয়েন্ট ভেরি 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 ভাইরাল। এরপর কিন্তু আসলে নিজের মধ্যে থেকে আসলে যে আচ্ছা ঠিক আছে, আমি তো কিছু একটা করতে পারি, যেটা নিয়ে ভিডিও টিডিও এরকম কিছু থেকে করা যায়, যেহেতু আমার চ্যানেলে ভালো রেসপন্স পাচ্ছি, আমি সাবস্ক্রাইবারও আছে। তো সেইভাবেই কিন্তু আসলে চলাটা শুরু হয় আমার। শুধু তাই নয়, যখন দেখলাম ওকে ফাইন, এবং যেটা দেখলাম যে দেশের বাইরে অনেক মোটো ব্লগার আছে যারা ব্লগিং করে থাকে প্রতিনিয়ত, আমি বললাম যে ওকে ফাইন, আই লাভ বাইকস এন্ড আই হ্যাভ আ বাইক, সো ওয়াই নট আই স্টার্ট ডুইং মোটো ব্লগিং। So my inspiration would be, I would say, MSK, Nishu, Mumbai Nishu, তারপরে আরো বেশ কয়েকজন আছে, বাইরের দেশের কয়েকজন আছে, ইন্ডিয়ার বাইরে, তো জাট্রাম জোট, ঠিক আছে, তারপরে তো সবার কাছ থেকে শেখার অনেক কিছু আছে। তো সেখান থেকে আমিও কিন্তু নিজে নিজে করার চেষ্টা করছি এবং করে আসছি, এবং আল্লাহর দোয়ায়, আপনাদের সাপোর্টে আমি কিন্তু আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। এই হচ্ছে আপনাদের রমেশ, এমনি হচ্ছে রমেশের জীবন দিনকাল কেটে যাচ্ছে। আপনাদের কিন্তু সাথে থাকতে হবে, একসাথে আমরা আগাতে চাই। আমার রমেশের সাবস্ক্রাইবার অলমোস্ট নিয়ার টু 50K হয়ে যাচ্ছে, আমি ভেরি হ্যাপি। যদিও আমার এরকম কোনো চাওয়া পাওয়া নাই যে আমার সাবস্ক্রাইবার বেশি করে বাড়তে হবে, তাড়াতাড়ি বাড়তে হবে, 1 মিলিয়ন হতে হবে, সিলভার প্লেট নিয়ে আসতে হবে। নো, অ্যাবসলিউটলি নো। আমি এটার জন্য কিন্তু করছি না, আমি করছি আমার শখের জন্য, সম্পূর্ণটা আমার শখের জন্য। এবং অবশ্যই এটাও মাথায় রাখছি যে নিজের শখ পূরণ করতে গিয়ে কারো যেন কোনো রকম ক্ষতি না হয়, এটা অবশ্যই মাথায় রাখা জরুরি। যাই হোক, অনেক জ্ঞানের কথা বলছি, এত জ্ঞানের কথা বলতে ভালো লাগে না। এন্টারপ্রাইজে চলে আসছি, এখানে একটু কাজ আছে, এখানে একটু কাজ করবো গাইজ। আপনাদের সাথে পরে কথোপকথন করবো, হতে পারে ততদিন কিন্তু অন্ধকার নেমে আসছে। আজকে আম্মু আসতেছেন, যেটা আমি শুরুতে বলেছিলাম আপনাদেরকে আমার ব্লগের দিনের শুরু ব্লগটাতে, আম্মু আসতেছে, এবং সেই সাথে আজকে রাতেবেলা আবার একটু বেরোতে হবে, বিকজ আগামীকাল 8 তারিখে we have a plan to distribute blankets and tent for the street people in Dhaka city, around Dhaka city. Guess what home? Guess করেন, 5 সেকেন্ড সময় দেবো। 1 2 3 4 5। ওকে, যারা গেস করেছেন তারা নিশ্চয়ই এই 5 সেকেন্ডের মধ্যে কমেন্ট পোস্ট করে দিয়েছেন কাকে নিয়ে। ভেরি স্পেশাল পারসন, দ্যাট ইজ নান আদার দেন শাকিব আল হাসান। সো শাকিবকে নিয়ে, শাকিবের সাথে অনেক কাজ করা হবে এবার, বিকজ শাকিব ইজ দ্য ব্র্যান্ড অ্যাম্বাসেডর অফ ইয়ামাহা, এবং আই অ্যাম ইয়ার রমেশ ইজ ওয়ার্কিং অ্যান্ড প্রমোটিং ইয়ামাহা। সো ইটস গোনা বি আ বিগ ফান। দেখা যাক কি হয়। বলতে চলে আসছি প্রেজেন্টে, কথা বলবো আপনাদের সাথে। ততক্ষণ সাথে থাকুন, রমেশ নেভার স্টপ এক্সপ্লোরিং।